চম্পা কই তাড়াতাড়ি লটারি কোটাগুলো এটার মধ্যে ঢুকাই ফেলি। আরে রাজু এগুলো কি করতেছে? চম্পা আসতেছে না তো, তাড়াতাড়ি ঢুকাই ফেলি। আজকে রাজুকে আমি বোকা বানাবো। আরে চম্পা কই, আজকে সবগুলো ঢুকাই ফেলছে, এই তো হয়ে গেছে। চম্পা তুমি আসছো? আরে দাঁড়াও, এটা ধরো না, এটা নিতে হলে তোমাকে টাকা দিতে হইব। কোনো ব্যাপার না, দাঁড়াও আমি তোমাকে টাকা দিচ্ছি, এই নাও 1000 টাকা। আরে দেখি তো টাকাটা ঠিক আছে কিনা। তো গাইস এরপর কি হলো সেটি দেখার আগে তার আগে এই ছবিটি যদি আপনি সুন্দর মনে করে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে টিকটক আইডিকে ফলো করে দিবেন। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্টে এ লিখুন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে কমেন্টে বি লিখুন। এই তো টাকা পেয়ে গেছি, এবার একটা পকেটে ঢুকা। আচ্ছা তুমি চম্পা নিয়ে যাও এটা। আরে চম্পাকে বোকা বানিয়ে সবগুলো লটারি এগুলো নিয়ে নিলাম।